হ্যাঁ, হ্যালো গাইজ, গুড মর্নিং ফ্রেন্ডস। এই দেখুন, আমি দীঘায় ঘুরতে গিয়ে সমুদ্রের নিচে একটু ক্যামেরা করছি। দেখুন মাছগুলো কি সুন্দর খেলছে, দেখে আপনাদেরও ভালো লাগবে। সুন্দর, এই দেখুন কত মাছ। এইগুলো আমাদের ক্যানেলে যদি খেলতো, এই মাছগুলো ধরে নিয়ে যে আজকে আমার রান্নার জোগাড় হয়ে যেত। কি ভালো লাগবে। আপনারাও দীঘা ঘুরতে যাবেন, এইভাবে ক্যামেরা করে দেখবেন, দেখবেন কত মাছ খেলা করছে জলের নিচে। ভালো লাগবে দেখে আপনাদের। থ্যাংক ইউ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।